না চলে চলে বাবার কীর্তিটা কি সুন্দর কথা, বেশ পঞ্চমাসের গর্ভবতী এখন আমারও প্রসারিত হবে, তাই সে দেবতার পুত্র তার নাম প্রণাম করতে যায়, যে মুহূর্তে ভুতে হবে সেই মুহূর্তে ওই পুত্রের নাম রাখবে দেব পঞ্চমাসী। চুপ করো, ডুবে ডুবে প্রেম করছে শিবের বাবা টের পায় না, দেব পঞ্চানন্দ। শোন, আমি তো কবি সাপ করলাম, যদি আমার আর আমার ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি দিতে পারিস তাহলে আমি দেবরাজ ইন্দ্রকে আদেশ করব, দেবরাজ সিংহাসনে দেবে সেই ঝগড়া করো না, গৌরী আমার পয়সা হলে তোমার শঙ্খ পরিধান করিয়ে দেবো। এই মুহূর্তে চল তোর মামার বাড়িতে যাব। মা, বাবা বলি আমি যাবো। বাবা কার্তি, তুমি তোমার পিতার কাছে থাকো। পিতাকে ভালো করে একবার দেখো বাবা। চিনতে পারলাম না। তাহলে লক্ষ্মী তুই থাক। না মা, বললাম তো আমি যাব। তাহলে এই সাদা মতো টিমটিমে মেয়েটাই তুই যাবি? ঠাকুর, এই আমার ছোট ছেলে মেয়ের হাত ধরে নিয়ে চললাম আমার পিতার। কৃষ্ণ রে গান গায়, কৃষ্ণ রে গান গায়।
সিংহ
Oh, my God.
কি বলবো আমি মন বলছি আ বলো মন দাও ভাই আমার পাস করি দেবো ভাই শুধু ভাই ভাই বলো রাতের কথা শুনে এক কি তালে পড়েছে আমার ভাই বলতে গেল হ্যাঁ তা তোমরা কতজন যাবে আমরা জনে জনে পাঁচজন পাঁচজন যাবে হ্যাঁ ভালো বলে দিতে বাবা তুমি পাঁচ কাউন করি চাই না দিতে পারবে না চলে আসবে এই আমার কি তো পাঁচ কাউন করে দিতে হবে चारे ছেলে মেয়ে छूटे পালাবে আমি তো বাচ্চা মানুষ ঠিক আছে তা উঠে পড়ো উঠেছো হ্যাঁ উঠেছি ছাড়ি ছাড়তে কিন্তু এবার ছাড়ো ওরে চিত তিন চার ছুরি বলেই দেয় এই ছ্যাঁ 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 বলে দেবো
না বাবা বলো না কার কাছে বাবা গোপন কথা গোপনেই থাক বলে দেব গো মামা তুমি বলেছে বলে দেব গো মামা কি পারবো না বলে দেব গো মামা বাবুর মনে মারে বলে দেব खेलिए